বসন্ত এসে গেছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, কত সুন্দর আমাদের প্রিয় জন্মভূমি বাংলা। রূপ রঙে সাজে বাংলার প্রকৃতি, সময়ের চাকা ঘুরে প্রতি বাংলা বছরের শেষে আসে ঋতুরাজ বসন্ত। শীতকালে পাতা ছড়ে গাছের নতুন করে জন্মায় পাতা, সবুজে ভরে যায় গাছপালা। অনেকে শীতকালকে পুরীর সাথে তুলনা করেন, বলেন শীতবুড়ি চলে যাওয়ার পরে বসন্ত আসে রমণীর সাজে। এই ঋতুতে প্রকৃতির সৌন্দর্য মনুষ্য মনকে নিয়ে যায় প্রকৃতির কাছে, আত্মভোলা মনে ভেসে আসে গানের কলি। রক্তবর্ণে শিমুল পলাশ কৃষ্ণচূড়ায় ফুল ফোটে, নবমঞ্জুরিতে সেচে ওঠে আমগাছেরা, মৌমাছি ভ্রমরেরা আনন্দে গুনগুন করতে করতে নানা ফুলে উড়ে উড়ে মধু পান করে, মাঠগুলি ভরে ওঠে সবুজে হলুদে ভিন্ন স্বাদে ভিন্ন রং। কাঁঠালে চাপার সুবাসে ভরে যায় বাংলার বাতাস, অরণ্যের অগ্নিশিখা হয়ে ফোটে পলাশ ফুল, গাছের ডালে পাতার ফাঁকে বসে থাকা কোকিলের সুরেলা কণ্ঠে শোনা যায় কুহু কুহু গান। পাখিরা আনন্দে নেচে নেচে গান করে বেড়ায়। সত্যি বাংলার প্রকৃতি বৈচিত্র্যময়, শীতের জীর্ণতা কাটিয়ে প্রকৃতি যে উষ্ণতা আসে, সে উষ্ণতায় মানুষের মন প্রকৃতির সাথে পাল্লা দিয়ে জেগে ওঠে নতুনের আহ্বানে।